আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি পাতা দেখা যাচ্ছে। এই পাতা দুটি খুবই গুরুত্বপূর্ণ একটি পাতা। এই পাতা আপনাদের বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় দেখতে পাওয়া যায়। আপনারা হয়তো জানেন না এই পাতার গুণাগুণ কী। এই পাতা দুটি খুবই গুরুত্বপূর্ণ। এই একটি হলো বাসক পাতা এবং অন্যটি হলো তুলসী পাতা। এই বাসক পাতা এবং তুলসী পাতা এতটাই উপকারী একটি পাতা, আপনারা জানলেই অবাক হবেন। এই বাসক পাতা এবং তুলসী পাতা, এটা যাদের কাশি হয়, খুবই ভীষণ কাশি হয়, একাধারে কাশতেই থাকে, তারা এই পাতা বেটে রস করে সে রস খেতে পারেন। এবং এই রস এতটা উপকারী, যদি আপনাদের খুব বেশি সমস্যা হয় তাহলে সর্বোচ্চ 2 থেকে 3 দিন খেলেই আল্লাহর রহমতে সম্পূর্ণ কাশি নিরাময় হয়ে যাবে। এটা খাওয়ার নিয়ম আমি বলেই দিব ইনশাল্লাহ। এই যে দুইটি পাতা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ভালো করে বেটে নেবেন। বেটে রস করে সে রস প্রতিদিন সকালবেলায় খালি পেটে খেতে হবে। খালি পেটে খাওয়ার উপকারিতা অনেক, এবং খালি পেটে খেলে এই পাতা যে ফুল কার্যকারিতা সেটা আপনারা পাবেন। আপনারা তো অনেক ধরনের ওষুধই খান, এই খাবারগুলো যে রস সেগুলো আপনারা খেয়ে দেখেন। এই রস এতটাই কার্যকারী যে আল্লাহর রহমতে 2-3 দিনের মধ্যেই আপনার কাশি পুরোটাই সেরে যাবে। কাশ নিয়ে আর কোনো চিন্তা করার দরকার নেই। কাশি হয়েছে, আল্লাহর রহমতে এই 2টা পাতা বেটে রস করে খেয়ে নেবেন। আল্লাহর রহমতে আপনারা দ্রুতই সুস্থ হয়ে যাবেন। কাশি অত্যন্ত একটি সমস্যাজনক রোগ। এটা হলে আপনারা খুব স্থিরভাবে থাকতে পারেন না, সবসময় গায়ের ভিতরে আলাদা শুরু করে, কেমন অঞ্জলা বোধ হয়। এর থেকে মুক্তি পাওয়ার জন্য এই যে 2টি পাতা দেখছেন, এই 2টি পাতার রসই যথেষ্ট হইবে। আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে এই পাতা 2টির রস খাবেন, দেখবেন ইনশাআল্লাহ দ্রুতই সুস্থ হয়ে যাবেন। এবং মনে করে রাখবেন, অবশ্যই এই 2টি পাতার রস সকালে খালি পেটে খেতে হবে। খালি পেটে খাওয়ার উপকারিতা অনেক। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি চেপে দিবেন।